অলরেডি হাইওয়েতে ময়মনসিংহ হাইওয়েতে উঠে গেছি। দেন এখন আমরা রওনা দিব। চলার মজা অন্যরকম। যারা বাইক লাভার তারা এই হাইওয়েতে বাইক চালিয়ে আসলে অনেক মজা পায়। তো আজকে ওইভাবে কখনো ট্রাই করা হয় নাই। আজকে একবার যদি সুযোগ পাই, রাস্তা ফ্রি পাই, ফ্রি রোড যদি পাওয়া যায়, তাহলে অবশ্যই একবার পালসারের 150 হাই স্পিডটা উঠানোর চেষ্টা করব। যে আমার ধারণা যে 115 থেকে 20-এর কাছাকাছি স্পিড ওঠে। আজকে সকাল সকাল হাইওয়েতে এত গাড়ি, আসলে কি বলবো, যে হুন্ডাতে যাব তারই গাড়ির সাইড পেতে খুব কষ্ট হচ্ছে। যাই হোক, দেখে শুনে যেতে হবে। যারা বাইক লাভার এবং বিভিন্ন ট্যুরে যান তাদের জন্য একটা গাইড। তারা অবশ্যই যখন বাইক রাইড করবেন নিয়ম শৃঙ্খলা সব মেনে সুন্দরভাবে ড্রাইভ করবেন। মনে রাখতে হবে, একটি দুর্ঘটনা একটি পরিবারের জন্য সারা জীবনের কান্না বয়ে আনে। তো যারা বাইক লাভার তারা উচ্ছৃঙ্খলভাবে বা ওভার স্পিডে বাইক রাইড করবেন না, সব কিছু মেনে এই বাইক চালাবেন। আমরা এখন রাজেন্দ্রপুর চৌরাস্তা ওভারটেক করতেছি। এখান থেকে ময়মনসিংহ পর্যন্ত হাইওয়ে রোডটা সম্পূর্ণই ভালো, সুন্দর। আশা করি প্রায় 70 থেকে 80 কিলোমিটার বা তারও সামান্য একটু বেশি হতে পারে। সম্পূর্ণ রোডই এরকম হাইওয়ে এবং পিচটা অনেক সুন্দর। আমার দুই কলিগ অলরেডি আমার সাথে এসে পড়েছে। আমি আসলে অনেকটা সামনে চলে এসে পড়েছিলাম। একটা জিনিস বন্ধুরা আমার কাছে খুবই ভালো লাগতেছে, যে একদিকে হাইওয়ে রোড আর রাস্তার দুই পাশ দিয়ে শালবন, যেটা ন্যাশনাল উদ্যান নামে পরিচিত, ভাওয়াল উদ্যান। তো দুই পাশ দিয়ে শালবন, পাশ দিয়ে
এই হাইওয়ে রোড আসলে কি বলবো যে কতটা সুন্দর এবং এনজয়েবল হচ্ছে তা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না। যারা বাইক রাইড করেন, যারা এরকম আরো বিভিন্ন ট্যুরে যান, তারা অবশ্যই এটার মজাটা উপলব্ধি করতে পারবেন। যাই হোক, আমরা সবাই চেষ্টা করব সুন্দরভাবে বাইক চালানোর, যাতে করে আমরা সুস্থ সুন্দরভাবে লক্ষ্যস্থলে যেয়ে পৌঁছাতে পারি। একটা জিনিস গাইস আপনাদের সাথে শেয়ার করি, আমার সাথে যে দুই কলিগ ভাই যাচ্ছে তারা সুজুকি জিক্সার নিয়ে যাচ্ছে, আর আমি বরাবরের মতোই আমার সেই প্রিয় পালসার 150 2017 মডেল। এটা মোটামুটি প্রায় 3 বছর আমাকে সার্ভিস দিয়ে যাচ্ছে। আল্লাহর রহমতে এখন পর্যন্ত সেরকম বড় ধরনের কোনো প্রবলেম ফেস করিনি। যাই হোক, তবে একটা জিনিস আমি প্রায় এই সময় যখন ট্যুরে যাই তো ট্রাই করে দেখেছিলাম যে আসলে জিক্সার আর পালসারের স্পিডের তেমন একটা ডিফারেন্স নাই বললেই চলে, বরঞ্চ আমার পালসার সুজুকির চাইতে আরো 5-7 স্পিড বেশি ওঠে। বের হয়েছি হঠাৎ করে, যেহেতু সিদ্ধান্ত নিয়েছি, তো বাইকে সেই পরিমাণ আসলে তেল নেই। তো আরো কিছুটা পথ যাওয়ার পরে সামনে কোথাও থেকে কোনো পাম্প থেকে তেল নিতে হবে। দেখি সামনে কোথা থেকে তেল নেওয়া যায়। মোটামুটি যা আছে তাতে 150 কিলোর মতো চলবে, কিন্তু আমি চাচ্ছি যে একসাথে নিয়ে নেওয়ার জন্য, যাতে আর রাস্তায় কোথাও দাঁড়াতে না হয়। অলরেডি একটা পাম্পে ঢুকে পড়েছি, দেখি এখান থেকে তেল নিয়ে আমরা আবার দেন রওনা হব। আমরা পাম্প থেকে তেল নিয়ে আবার রওনা হলাম। তো আসুন বন্ধুরা, আমরা বাইক রাইড এনজয় করি। তার আগে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নেক্সট ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। বাইক রাইড এনজয় করি।